হে গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো তোমরা দেখছো এখন সাইন বিক্রম ব্লগ। আর ব্লগে এইটাই দেখানোর জন্য আমি ব্লগটা বানাচ্ছি যে আগামী দিন যে আমার প্রবলেমটা হয়েছিল, যে বাইক আস্তে আস্তে যে জলের মধ্যেখানে যে শর্ট সার্কিট হয়ে গেছিলো বাইকটা, সেটার জন্য আমি বিশেষ করে গিয়েছিলাম। তো সেই প্রবলেমটার জন্য আরও কিছু প্রবলেম দেখা দিয়েছে, সেই প্রবলেমগুলো ঠিক করার জন্য গিয়েছি। ভাবতে পারো যে অনেকজন ভাবনা এটা হতে পারে যে আমি ভিডিওতে তো দেখাইনি যে কি প্রবলেমটা হয়েছিল, তো হয়তো মিথ্যেও হতে পারে। তো সেটার জন্য নয়। তো চলো তোমাদেরকে ভিডিওটা আজকে বাইকটা প্রবলেমের জন্য সব কিছু ভিডিও কিছুটা হলেও শ্যুট করেছি। চলো সেই ভিডিওটা তোমাদের সামনে দেখাই। চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, তো তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়ির অবস্থা কি হয়ে গেছে, যে খোলাখুলি করে রেখে দিয়েছে। তো এরকম হওয়ার কিছু ছিল না। তো আমাকে বললো যে চেনটা প্রবলেম আছে, যে চেন কিট যে সকেটটা যেটা হয় আর কি, ঠিক নামটাও জানি না। তো সেটা চেঞ্জ করতে হলো আর কি, পুরো সেটটাই। তো সেটটার জন্য সেটা খুলতে হলো। তো আমি যাবতীয় যে আরও কাজগুলো ছিল, যে মোবিল চেঞ্জ করা, আমি ভাবলাম চেঞ্জ করে নেবো, যদি চেঞ্জ করার প্রয়োজন নেই এখন। ভাবলাম যদি ইঞ্জিনের কোনো প্রবলেম হচ্ছে, তো ভাবলাম সব কিছু চেঞ্জ করাবো। তো যে দোকানে গিয়েছিলাম সারানোর জন্য, তো সেইখানে বিশেষ করে ওদের যে আরও বাইকগুলো যারা সারায় মেন যে লোক আছে তারা নেই, ঠিক আছে। তো আমি যখন বললাম যে সারানো হবে, তো বললো হ্যাঁ হবে। তখন আরেকজন যে ছিল, যে সে কম বয়স করেই ছেলে ছিল, ভাইয়ের বয়সে ছিল। তো তাকে যখন বলা হলো, সে বললো হ্যাঁ আমি পারবো, আমি সারাবো, ঠিক মানে ঠিক করে দেবো আর কি। তো যখন ওকে দেওয়া হয়েছে, তো ও বাড়ি যাওয়ার জন্য এত তাড়া করছে, মানে কিছু বলার নেই। মানে এক একটা জিনিস যখন খুলতে যাচ্ছে, এক একটা জিনিস ভাঙতে শুরু, এত তাড়াহুড়ো করছে, মানে কিছু বলার নেই। মানে এতটা মাথাটা খারাপ হয়ে গেছিলো সে সময়, মানে কিছু কি বলবো। আর আমার সাথে ভাই ছিল, সেও মানে একটু মেজাজ নিয়ে নিয়েছিল, আমি চুপ করালাম। যাই হোক, তো ও খোলার চেষ্টা করছে না, শুধু ভাঙার চেষ্টা করছে, এমনটাই ধরনের কাজ করছে। তো বাইকটা একটা ভালোবাসার বাইক, তো মানে এটা কিছু হলে মনে হয় যে একটা খারাপ লেগে যাওয়ার মতন ব্যাপার আছে। তো যাই হোক, তো ও এক একটা জিনিস ভাঙতে থাকলো। তো আমি এতক্ষণ ধরে গিয়েছিলাম, শেষমেশ শুধু চেনটাই লাগানো হয়েছে। তো অন্য দিন যাব, অন্য জায়গায় যাব, ওইখানে আর যাবো না। আরও যে কাজগুলো আছে, সামনে সকেটগুলো ওরা আওয়াজ করছে, তারপর মোবিল চেঞ্জ করতে হবে, ইঞ্জিনে কাজ করাতে হবে, মানে বিশেষ মানে অনেকগুলোই কাজ আছে, কম কিছু বলা যাবে না। তো আজকে শুধু চেনে যে সকেট আছে সেটাই চেঞ্জ করা হলো, সেটার জন্য আজকে 11টা থেকে পুরোপুরি 2টো বাজিয়ে দিয়েছে ওই কাজটার জন্যই। তাও আবার কাজটার একটা মেন পয়েন্ট কথা শুনবে, যে কি হয়েছে, যে কাজটা করছিল ও কিন্তু বাইক মিস্ত্রি, কিন্তু কাজটা করছিল সাইকেল মিস্ত্রি। কারণ ও পারছে না, ওইখান থেকে ডাকা আনা হচ্ছে, যে পাশে সাইকেল সারছে তাকে ডেকে আনা হচ্ছে ওইটা সারানোর জন্য। আজব ব্যাপার। তো যাই হোক, পারবে না সেটা বলে দেওয়া উচিত আছে, এইভাবে কাউকে হ্যারাসমেন্ট করা উচিত নয়। এতক্ষণ ধরে দাঁড়িয়ে নিজের প্রবলেম হচ্ছে, দোকানদারের প্রবলেম হচ্ছে, দোকানদার তো বন্ধ করার জন্য ওয়েট করেছে, কিন্তু গাড়িটা কিছু মতো কমপ্লিট করতে পারছে না। ও যখন দেখছে যে আমার ব্রেকের তারগুলো আছে, নাটগুলো আছে, যেদিক দিয়ে ছিল সেদিক দিয়ে না লাগিয়ে বলছে অন্যদিকে লাগানো হলেই কাজ হবে। কারণ না, এটা হয় নাকি যে লাগানো হলেই কাজ হয়ে যাবে? যেমনটা আছে সেরকমটাই তো করা উচিত নাকি? তো চলো, গাড়িটাকে অনেক কাজ করানো আছে, সেটা করাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি বিশেষ করে এইটুকু করলাম, মানে কি বলবো, যে একটা বড় সড়ো ব্লগ আমি আনতে পারলাম না, ছোটোখাটো ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। আমি আমার ছোটো ছোটো ক্লিপ যে থাকে, আমি সারা দিনের মধ্যে পারি না পুরোপুরি শ্যুট করতে। আমি যেটুকু ভিডিও আনার আজ কোনো প্ল্যানিং ছিল না, তো আনার চেয়ে তো আমি যেটুকু পারলাম ক্লিপ তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এইটুকুই। তো আমি চেষ্টা করবো কালকের দিনে আরও বেশি বেশি কিছু দেখানোর জন্য। কাল যদি আমি যাই বাইকটা নিয়ে, তো আমি তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কমেন্টে তো কিছু বলার নেই, অনেকজন আমাদেরকে ভালোবেসে অনেক কমেন্ট করে, তো তোমরাও করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।